অর্জুনের লক্ষ্য বিদ্ধকরণ। প্রণাম করেন বীর ধর্মের চরণে, যুধিষ্ঠির বলিলেন চাহি দ্বিজগণে। লক্ষ্যবেদ্ধা ব্রাহ্মণ প্রণমে কৃতাঞ্জলি, কল্যাণ করহ তারে ব্রাহ্মণ মণ্ডলী। শুনি দ্বিজগণ বলে স্বস্তি স্বস্তি বাণী, লক্ষ্যভেদী প্রাপ্ত হও দ্রুপদ নন্দিনী। ধনু লইয়া পাঞ্চালে বলেন ধনঞ্জয়, কি বিন্ধিব কোথা লক্ষ্য বলহ নিশ্চয়। ধৃষ্টদ্যুম্ন বলে এই দেখো গো জলেতে, চক্র ছিদ্র পথে মৎস্য পাইবে দেখিতে। কনকের মৎস্য তার মানিক নয়ন, সেই মৎস্য চক্ষু যেই করিবে বিন্ধন। সে হইবে বল্লভ আমার ভগিনীর, এত শুনি জলে দেখে পার্থ মহাবীর। ঊর্ধ্ববাহু করিয়া আকর্ণ টানি গুণ, অধমুখ করিবান ছাড়েন অর্জুন। সুদর্শন জগন্নাথ করেন অন্তর, মৎস্য চক্ষু ভেদিলেক অর্জুনের স্বর। মহাশব্দে মৎস্য যদি হইলেক পার, অর্জুনের সম্মুখে আইল পুনর্বার। আকাশে অমরগণ পুষ্পবৃষ্টি কইল, জয় জয় শব্দ দ্বিজ সভা মধ্যে হইল। ভেদিল ভেদিল বলি হইল মহাধ্বনি, শুনিয়া বিস্মিত হইল যত নৃপমণি। হাতেতে দধির পাত্র লয়ে পুষ্পমালা, দ্বিজেরে বরিতে যায় দ্রুপদের বালা। দেখিয়া বিস্মিত হইল যত নৃপমণি, ডাকিয়া বলিল রহ রহ যাজ্ঞসেনী। ভিক্ষুক দরিদ্র এ সহজে হীন জাতি, লক্ষ্য ভেদিবারে ইহার কোথায় শক্তি। মিথ্যা গোল কি কারণে কর দ্বিজগণ, গোল করি কন্যা কোথা পাইবে ব্রাহ্মণ। ব্রাহ্মণ বলিয়া চিত্তে উপরোধ করি, ইহার উচিত ফল সদ্য দিতে পারি। পঞ্চক্রোশ ঊর্ধ্বে লক্ষ্য শূন্যেতে আছয়, বিন্ধিছে কি না বিন্ধিছে কে জানে নির্ণয়। বিন্ধিল বিন্ধিল বলি লোকে জানাইল, কহ দেখি কোথা মৎস্য কেমনে বিন্ধিল। তবে ধৃষ্টদ্যুম্ন সহ বহু দ্বিজগণ, নির্ণয় করিতে করে জল নিরীক্ষণ। শিষ্টে বলে বিন্ধিয়াছে, দুষ্টে বলে নয়, ছায়া দেখি কি প্রকারে হইবে প্রত্যয়। শূন্য হইতে মৎস্য যদি কাটিয়া পারিবে, সাক্ষাতে দেখিলে তবে প্রত্যয় জন্মিবে। কাটি পারো মৎস্য যদি আছো এ শক্তি, এই রূপে কহিলেক যত দুষ্টমতি। শুনিয়া বিস্মিত হইল পাঞ্চাল নন্দন, হাসিয়া অর্জুন বীর বলেন বচন। অকারণে মিথ্যা দ্বন্দ্ব কেন করো সবে, মিথ্যা কথা যে কহে সে কার্য নাহি লভে। কতক্ষণ জলের তিলক থাকে ভালে, কতক্ষণ রহে শিলা শূন্যেতে মারিলে। সর্বকাল দিবস রজনী নাহি হয়, মিথ্যা মিথ্যা সত্য সত্য লোকে খ্যাত হয়। অকারণে মিথ্যা বলি করিলে ভণ্ডন, লক্ষ্য কাটি পারিব দেখুক সর্বজন। যতবার কহিবে বিন্ধিব ততবার, হেন বাক্য বলি বীর সম্মুখে সবার। ক্ষিপ্র হস্তে অর্জুন নিলেন ধনুস্বর, আকর্ণ পুরিয়া ভেদিলেক দৃঢ়তর। দেখিয়া বিস্ময় ভাবে সব রাজগণ, জয় জয় শব্দ করে যতেক ব্রাহ্মণ। হাতে দধি পাত্র মাল্য দ্রৌপদী সুন্দরী, পার্থের নিকটে গেল কৃতাঞ্জলি করি। দধি মাল্য দিতে পার্থ করেন বারণ, দেখি অনুমান করে যত রাজগণ। একজন প্রতি 8 জন দেখাইল, হেরো দেখো বরিতে ব্রাহ্মণ নিষেধিল। সহজে দরিদ্র জীর্ণ বস্ত্র পরিধান, তৈল বিনা শিরে দেখো জটার আধান। রত্নধন সহিত দ্রুপদ রাজা দিবে, এই হেতু বরিতে না দিল ধন লোভে। ব্রহ্মতেজে লক্ষ্য ভেদিলেন তপ বলে, কি করিবে কন্যা তার অন্ন নাহি মিলে। ধনের প্রয়াস ব্রাহ্মণের আছে মনে, চর পাঠাইয়া তত্ত্ব লহ এই ক্ষণে। এত বলি রাজগণ বিচার করিয়া, অর্জুনের স্থানে দূত দিল পাঠাইয়া। দূত বলে অবধান করো দ্বিজবর, রাজগণ পাঠাইল তোমার গোচর।
দুর্যোধন রাজা এই কহেন তোমায়, মুখপাত্র করি তোমা রাখিব সভায়। বহু রাজ্য দেশ ধন নানা রত্ন দিব, 100 দ্বিজ কন্যা বিবাহ করাবো। আর যাহা চাহ দিব নাহি কো অন্যথা, মোরে বশ কর দিয়া দ্রুপদ দুহিতা। শুনিয়া অর্জুন জ্বলিলেন অগ্নিপ্রায়, 2 চক্ষু রক্তবর্ণ বলেন তাহায়। ওহে দ্বিজ যেই মতো বলিলা বচন, অন্য জাতি নহ তুমি অবদ্ধ ব্রাহ্মণ। সে কারণে মম ঠাই পাইলে জীবন, এ কথা কহিয়া অন্যে বাঁচে কোন জন। আর তাহে দূত তুমি, কি দোষ তোমার, মম দূত হয়ে তুমি যাহ পুনর্বার। দুর্যোধন আদি যত কহ রাজগণে, অভিলাষ তা সবার থাকে যদি মনে। আমি দেবতা সবারে পৃথিবী চিনিয়া, কুবেরের নানা রত্ন দিব যে আনিয়া। তোমা সবা কার ভার্যা মোরে দেহ আনি, এই কথা সবা স্থানে কহিবা আপনি। শুনিয়া সত্তরে তবে গেল দ্বিজবর, কহিল বৃত্তান্ত সব রাজারও গোচর। জ্বলন্ত অনলে যেন ঘৃত দিলে জলে, ইহা শুনি রাজগণ ক্রোধ ভরে বলে। দেখো হেন মতিচ্ছন্ন হইল বামনার, হেন বুঝি লক্ষ্য বিন্ধি করে অহংকার। রাজগণে এত দৃশ্য বচন কুৎসিত, দিবার উচিত হয় শাস্তি সমুচিত। প্রাণ আশা থাকিতে কহিবে কোন জন, রাজগণে এতাদৃশ কুৎসিত বচন। বিপ্রজাতি বলিয়া মনেতে করে দাপ, হেন জনে মারিলে নাহিক কিছু পাপ। এ হেন দুর্বাক্য বলে কার প্রাণে সহে, বিশেষ এ স্বয়ম্বর ব্রাহ্মণের নহে। ক্ষত্র স্বয়ম্বর ইথে দ্বিজের কি কাজ, দ্বিজ হইয়া কন্যা লবে ক্ষত্রকুলে লাজ। এমন কহিয়া যদি রহিবে জীবন, এই মতো দুষ্ট হবে যত দ্বিজগণ। সে কারণে ইহারে যে ক্ষমা করা নয়, অন্য স্বয়ম্বরে যেন এমত না হয়। দেখো দুর্দৈব এই দ্রুপদ রাজার, আমা সবা নাহি মানে করে অহংকার। মহারাজগণে ত্যাজি বলিল ব্রাহ্মণে, এমন কুৎসিত কর্ম সহে কার প্রাণে। অমর কিন্নর নরে যে কন্যা বাঞ্ছিত, দরিদ্র ব্রাহ্মণে দিবে একই অনুচিত। মারহ দ্রুপদে আজি পুত্রের সহিত, মারো এই ব্রাহ্মণেরে বধে নাহি ভীত। মহাভারতের কথা অমৃত সমান, কাশীদাস কহে সদা শুনে পুণ্যবান।